হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন একটা ভিডিওতে। আর শুরুতে কিন্তু আমি দেখে ফেলেছি একটা বক্স আর একটা ডট মোটর বাইককে। বেশ কালারফুল একটা ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা ডট মোটর বাইক। আর এই বাইকে চড়েই কিন্তু খুব সহজেই ভাঙাচোরা রাস্তায় চলাচল করা যায়। তো এটাকে নিয়ে নিচ্ছি এই বাস্কেটটার মধ্যে। আর দেখো, এখানে কিন্তু রয়েছে একটা কনস্ট্রাকশন টয় ভেহিকেল। আর এটা হচ্ছে ইয়েলো কালারের প্লাস্টিক দিয়ে তৈরি করা হেভি প্লাস্টিকের তৈরি একটা ক্রেন ট্রাক, যা রয়েছে 4টি চাকা, একটা পাওয়ারফুল টয় মেশিন আমি কিন্তু খুঁজে পেয়েছি। তো এটাকে রাখবো, দেন খুঁজে দেখবো আর কি রয়েছে। আর গাইস দেখো, এখানে কিন্তু উল্টে রয়েছে আরো একটা ভেহিকেল। আর এটা হচ্ছে একটা 6 চাকার ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাক। বেশ ভালো মানের একটা প্রোডাক্ট। এর কালার কম্বিনেশন দেখে বোঝার উপায় নেই এটি আসলে যে একটা টয় ট্রাক। বেশ রিয়েলিস্টিক একটা ভেহিকেল। তো এটাকে রাখবো, দেন চলে যাব পরবর্তী ভেহিকেলের কাছে। আর গাইস দেখো, এখানে কিন্তু রয়েছে পরবর্তী আরো একটা ভেহিকেল। আর এটা হচ্ছে একটা দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় ভেহিকেল, CNG অটো রিক্সা। বেশ কয়েকটা কালার কম্বিনেশনে গড়া একটা ট্রাইসাইকেল ভেহিকেল, যা রয়েছে রেড, ব্লু এবং ইয়েলো কালারের একটা কম্বিনেশন। তো এই এক কথায় অসাধারণ একটা CNG অটো রিক্সা। তো এটাকে রাখবো, দেন চলে যাচ্ছি পরবর্তী একটা ভেহিকেলের কাছে। আর পরবর্তী ভেহিকেলটা হচ্ছে বেশ প্রিমিয়াম কোয়ালিটির একটা টয় বাস, মেটাল কোয়ালিটির একটা লাক্সারিয়াস টয় বাস এই মুহূর্তে আমার হাতে রয়েছে, যার উপরের দিকে রয়েছে একটা অ্যান্টেনা। ভালো মানের একটা প্রোডাক্ট। তো এটাকে রাখবো, দেন চলে যাব পরবর্তী ভেহিকেলের খোঁজে। আর দেখো, এইখানে কিন্তু পরে রয়েছে আরো একটা প্রিমিয়াম কোয়ালিটির টয় বাস। আর এটা হচ্ছে একটা ট্যুর বাস। দেখো, এর পেছনের অংশটাকে এর সামনের অংশটাকে একেবারে রিয়েলিস্টিক একটা বাসের মতোই মনে হচ্ছে। ভালো মানের একটা প্রোডাক্ট, আসলে হাতে নিয়েই বুঝে ফেলেছি এটা খুব দামি একটা টয় ভেহিকেল। তো এটাকে রাখার পরে আমি কিন্তু এবার চলে যাচ্ছি পরবর্তী ভেহিকেলের কাছে। আর পরবর্তী ভেহিকেলটা হচ্ছে একটা ফায়ার রেস্কিউ ভেহিকেল। বেশ আনরিয়েলিস্টিক, এই কালারটাকে দেখে বোঝার উপায় নেই এটি আসলে যে একটা ফায়ার রেস্কিউ টয়। আর এর রয়েছে 6টি চাকা, একেবারে ফেক একটা কালার। গাইস দেখো, এর পিছনের দিকে রয়েছে একটা নাম্বার প্লেট। তো এটাকে রাখবো। আর এবার কিন্তু আমি দেখে ফেলেছি আরো একটা ভেহিকেলকে, বেশ কালারফুল একটা ফুড সেলিং ভ্যান, যা রয়েছে পিঙ্ক এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশন। আর এর গায়ে কিন্তু খাবারের বিভিন্ন স্টিকার রয়েছে। ভেতরের দিকে রয়েছে খাবারের ভিতরের দিকে রয়েছে খাবারের বেশ কিছু সাইন। এক কথায় অসাধারণ ভালো মানের প্লাস্টিকের তৈরি একটা ফুড সেলিং ভ্যান আমি কিন্তু নিয়ে নিচ্ছি। আর এরপরে কিন্তু দেখে ফেলেছি একটা ট্রান্সফরমার টয় কারকে। তো তো গাইস দেখো, ইয়েলো কালারের ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা ট্রান্সফরমেশন টয় কার এই মুহূর্তে আমার হাতে রয়েছে। তো এটাকে রাখবো, দেন আমি কিন্তু খুঁজে পেয়েছি আজকের ভিডিও সবচেয়ে বড় সাইজের একটা ভেহিকেলকে। আর এটা হচ্ছে একটা টয় ডাবল ডেকার বাস, 6 চাকার একটা রেড কালারের ভেহিকেল। আর এর গায়ে কিন্তু রয়েছে অসংখ্য স্টিকার। এর চাকাগুলোকে দেখো, বেশ রিয়েলিস্টিক আর ভালো মানের একটা প্রোডাক্ট। তো এটাকে রাখবো। আর এরপরে কিন্তু আমি এখানে দেখে ফেলেছি একটা মিলিটারি টয় ভেহিকেলকে, একটা কনফিউজিং ভেহিকেল। আসলে দেখে মনে হচ্ছে একটা ট্রেন ভেহিকেল, আবার মনে হচ্ছে এটা বাস ভেহিকেল। খুবই কনফিউজিং একটা ব্যাপার, একটা আর্মি কার, একটা আর্মি ভেহিকেল। তো এটাকে রাখবো, দেন আমি খুঁজে দেখবো আর কি রয়েছে। গাইস দেখো, এখানে কিন্তু দেখে ফেলেছি একেবারে মিনি সাইজের একটা ভেহিকেলকে, একটা ক্লাসিক্যাল মডেলের ওল্ড ন্যানো কার। আর এটা হচ্ছে একেবারে মিনি সাইজের ইয়েলো কালারের একটা ভেহিকেল। তো এটাকে রাখবো। আর গাইস অলরেডি আমি কিন্তু সবগুলো ভেহিকেলকে কালেক্ট করার চেষ্টা করেছি। আর এখানে কিন্তু সারপ্রাইজলি দেখে ফেলেছি আজকে শেষ একটা ভেহিকেলকে। আর এটা হচ্ছে মেটাল বডির একটা টয় ডাবল ডেকার বাস, একটা লন্ডন সিটি সাইট সিইং ডাবল ডেকার বাস, ফুলি মেটাল বডির খুবই চমৎকার একটা ভেহিকেল কিন্তু আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। আর এবার কিন্তু শেষবারের মতো সবগুলো ভেহিকেলকে তোমাদের সাথে একটা শর্ট ইন্ট্রোডিউস করে দিব। বন্ধুরা দেখো, এখানে রয়েছে একটা ডট মোটর বাইক, এই দিকটাতে রয়েছে একটা প্রিমিয়াম কোয়ালিটি টয় বাস। আর এটা হচ্ছে একটা টয় ডাবল ডেকার বাস। এখানে রয়েছে একটা দেশি ভেহিকেল CNG অটো রিক্সা। এই দিকটাতে রয়েছে একটা লন্ডন সিটি সাইট সিইং ভেহিকেল। এখানে রয়েছে একটা ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাক। এটা হচ্ছে একটা ট্যুর বাস। এখানে রয়েছে বেশ কনফিউজিং একটা মিলিটারি ভেহিকেল। আর এটা হচ্ছে একটা কনস্ট্রাকশন টয় ক্রেন ট্রাক। এখানে কিন্তু রয়েছে একটা ট্রান্সফরমেশন ভেহিকেল। এটা হচ্ছে একটা ফায়ার রেস্কিউ ভেহিকেল। এটা কিন্তু একটা ক্লাসিক্যাল মডেলের ন্যানো কার। আর এখানে কিন্তু রয়েছে একটা ফুড সেলিং ভ্যান,
সো গাইস এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।